আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কারে অবনত দিনাবসানের বেদিতলে। মহাবীর জগতে তুমি বীর ভোগ্যা, বিপরীত তুমি ললিতে কঠোরে, মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে, মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে, ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র, তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়, সে পুরুষ সে বর্বর সে মূঢ়, গদা হাতে মুসল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র, অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ভুলিয়ে তুলেছে আকাশে, নম্র হল শিকলে বাঁধা দানব, তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস, তবু তোমার বক্ষের পাতাল থেকে আধ পোষা নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ক্ষণা তুলে, তার তাড়নায় তোমার আপন জীবকে করছো আঘাত, ছাড়খার করছো আপন সৃষ্টিকে। সৃষ্টির আদি থেকে রহস্যে ঘেরা পৃথিবী বারবার ধ্বংসের সামনে দাঁড়িয়েও জীবনের জয়গান রচনা করেছে, কখনো গলিত লাভাস্রোত, কখনো সুনামি, কখনো জলোচ্ছ্বাস, ঝড় ঝঞ্ঝা, দাবানল, বন্যা, মহামারী ধরিত্রী মাকে আঘাত করেছে, তবু আমরা বেঁচে উঠি। আমরা শুনেছি ওই মাভই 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 কোন নূতনের এই ডাক, জীর্ণ পুরাতন জাগ ভেসে জাগ ভেসে যাক, পৃথিবীর ধ্বংস ঘোষ নায়ন তেজস্ক্রিয় বিকিরণ অরণ্য ছেদন, তার জল মাটি আকাশকে ক্রমশ করে তুলছে বাঁশের অযোগ্যা, আমরাই দায়ী এই ধ্বংসের সূচনায়। একদিন আগামী পৃথিবীর সন্তানদের কাছে আমাদেরই কৈফিয়ত দিতে হবে, তোমরা কি করেছিলে, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, কোথায় কোথায় সেই পৃথিবী। কেউ কথা রাখেনি, সেই কি সত্য হল, গাছগাছালি ছিল কত, কোথায় গেল তারা, বহুতল বাড়ির মেলায় গাছগাছালি হারা, পাখপাখালি ছিল কত, কোথায় গেল তারা, গাছ বিনাকে বাঁধে বাসা, তারাও দেশ ছাড়া, নির্মল বাতাস ছিল কোথায় গেল সেবা, বৃক্ষ বিনা দূষণ রোধ করতে পারে কিবা, পার্কগুলো নিলাম করে পুকুর করে ভরাট, আমরা দিয়ে যাচ্ছি ভায়া শ্বাসকষ্টে বরাত, হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি, হে সূর্য আলো দাও আলো দাও, আমাদের নতুন করে বাঁচতে শেখাও, হে সূর্য তুমি আমাদের উত্তাপ দিও, শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড, তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব,
তারপর সেই উত্তাপে যখন পড়বে আমাদের জড়তা, তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারব রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে। আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী।